সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 12 অক্টোবর, রোজ মঙ্গলবার। আমরা খবর চ্যানেলে বর্তমান অবস্থান করতেছি সাব্বির ডেইরি ফার্ম। আর এই সাব্বির ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি সরেকান্দি গ্রামে। আর এই খামারটি পরিচালনা করে থাকেন কাদের ভাই। ওনারা মূলত এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো ওনাদের ফার্মের যে গাভীগুলো রয়েছে সেই গাভীগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখান থেকে আপনারা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, শাহিওয়াল, জার্সি, মুন্ডি সব ধরনের গাভী সংগ্রহ করতে পারবেন। তো বর্তমানে ওনাদের কাছে কী ধরনের গাভীগুলো রয়েছে, এগুলোর দাম, জাত, মান কেমন, আশা বিষয় নিয়ে প্রথমে আমরা কাদের ভাইয়ের সাথে কথা বলি। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন? ভাই হ্যাঁ, আমিও ভালো। তো আবারও চলে আসলাম আপনাদের খামারে। তো এর আগে বেশ কয়েকবার দেখছি যে আপনার কাছে গাভী থাকে, তো আপনার খামারে কখনো আসা হয় নাই, তো এইবারই প্রথম আসলাম। তো এসে তো বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি। তো কতগুলা গাভী আছে দেখানোর মতো? আমার এখন বর্তমানে আমি আপাতত 5টা দেখাবো, আর 3টা বিক্রি হয়ে গেছে, 3টা এখন দেখাবো না ভাই। 5টা দেখাবো? জি জি জি, আমি 5টায় দেখাবো, 5টায় বিক্রি করে দেবো। আচ্ছা, আপনার কাছে যে গাভীগুলো আছে এগুলোর দাম কত থেকে কতর ভিতরে আছে? আমি 1,95,000 তো 1,80,000 পর্যন্ত রেট আছে ভাই। 1,80,000 থেকে 1,95,000 টাকার ভিতরে গাভীগুলো আছে। তো যে গাভীগুলো আছে এগুলোর দুধ কত থেকে কতর ভিতরে আছে? আপনার মনে করেন 18 থেকে মনে করেন যে আপনার 15 পর্যন্ত আছে। 15 থেকে 18 লিটার দুধের গাভীগুলো আছে। তো আপনারা তো সবসময় গাভী সংগ্রহ করতে? জি ভাই, আমরা সবসময় আমরা গাভী সংগ্রহ করি। গাভ কিনি, আবার আছে কারণ গায়ে বাচ্চা কিনি, দেখা আছে আপনার জার্সি কিনি, সব ধরনের গাভী থাকে আমার বাসায়। শায়াল থাকে, সবগুলাই আছে আমার কাছে। আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে তো চলুন ওগুলো দর্শকদেরকে দেখাই। জি ইনশাআল্লাহ, দেখান ভাই। প্রথমে একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। জি ভাই। এটা দাঁতে কয়টা গাভীটা? এটা সেকেন্ড বাচ্চা দেওয়া ভাই। এটা দাঁতে কয়টা? 2টা দাঁত। দাঁতে 2টা? জি, আর 2টা ভাঙছে ভাই। 4 দাঁত? 4 দাঁত হচ্ছে এটা। 4 দাঁত? জি জি। দ্বিতীয় বাচ্চা? দ্বিতীয় বাচ্চা এটা। আচ্ছা, গাভীটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা ভাই, অলস্টার ফিজিয়াম ষাঁড় বাচ্চা হয়েছে। দুধটা কেমন পাচ্ছেন? 2 বেলা 18 পর্যন্ত টানা আছে দাদা। 2 বেলায় 18? 2 বেলা 18। যারা নেবে তারা তো দুধ দহন করে দেখে নিতে পারবে। দুধ দহন করে দেখে নিবি, সমস্যা নেই কো। আর গাভীটা চামচোসাও দেখে লিয়াতে হবে, বাচ্চাটাও গায়ে বাচ্চাও মিল করে লিয়াতে হবে। ঘর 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 ঘর। দর্শক, খুব দামটা কেমন রাখছেন? আমি 1,85,000 হলে বিক্রি করে দেবো দাদা। চাওয়া দাম 1,85,000? 1,85,000। দরদাম করতে পারবে তো না? জি, অল্প সীমিত ভাই, খুব একটা বেশি না। বেশি না কো। গায়েগুলো ধান বান কটা দেখেন, আর বাচ্চাটা দেখেন, আল্লাহ দিল মাশাআল্লাহ। এখন বাচ্চাটা ছাড়ি দিয়ে আমি দেখা দিচ্ছি, সমস্যা নেই। দামটা চাচ্ছেন 1,85,000 টাকা? জি ভাই। সেক্ষেত্রে যারা নেবে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে? জি জি, হালকা সীমিত। দুধ পাচ্ছেন 18টা? 2 বেলা 18টা। 12 লিটার আর বিকাল 6 লিটার। 2 বেলায় 18টা দুধ পাচ্ছেন। দাম চাচ্ছেন 1,85,000 টাকা। জি, সাথে ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। আচ্ছা, আল্লাহ দেছো ভাই, সুন্দর বাচ্চা। এটা দেখলাম আমরা 1 নাম্বার গাভী। জি ভাই। তো দর্শক চলুন 2 নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই। দর্শক 1 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলেন, তো 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি। জি ভাই, এটা 2 দাঁত। এটা প্রথম বাচ্চা, এটা জার্সি। 2 দাঁত প্রথম বাচ্চা? জি ভাই। ওই কান দেখেন, কানটা ছোট। এ দেখেন কাগজ একবার পেপারের মতন, আর শান্তশিষ্ট, বুঝছেন? প্রথম বাচ্চা দিছে না? জি ভাই, এটা প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। দুধটা কেমন পাচ্ছেন? ভাই বাচ্চার বয়স আজ 9 দিন বাচ্চার বয়স দাদা ভাই। আমার বাচ্চার 9 দিন বয়স বাচ্চার। আমি 2 বেলা 15-14 টানা হচ্ছে ভাই, গেঁদা দুধ টানা হচ্ছে। এই বন্ধুকে টানতেছি, তো এখনো ঠিক পরিমাণ দুধ আসেনি কো। দামটা কেমন রাখছেন? এটা আমি দাম দেবো না ভাই, আমি মোবাইলে সাক্ষাতে আমি বিক্রি করবো ভাই। এটা দেখলাম 2 নাম্বার গাভী। জি ভাই, এটা সাক্ষাতে বিক্রি করবো। 2 খান দাঁত। 3 নাম্বার গাভীটা দেখাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান? জি ভাই, এটা 2 দাঁত। এটা 2 দাঁত? জি। এটার সাথে কি বাচ্চা? এটার সাথে বকনা বাচ্চা। এটার সাথে বকনা বাচ্চা না? জি জি জি। দর্শক, এটার সাথে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। দেখেন এই যে 2 দাঁত, প্রথম বাচ্চা। বাচ্চার বয়সটা কত দিন? বাচ্চার বয়স আজ 9 দিন। 9 দিন। জি। দুধটা কেমন পাচ্ছেন? এই 2 বেলা 14-15 টানা হচ্ছে ভাই। 2 বেলায় 14-15 দুধটা পাচ্ছে। জি জি। দামটা কেমন রাখছেন? 1,72,000 হলে বিক্রি করে দেবো ভাই। 1,72,000 টাকা হলে বিক্রি হবে? জি জি। দরদাম করে নিতে পারবে? জি, হালকা, খুব একটা বেশি না? না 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 ভাই।
2-3 দিন দুধ দহন করে নিতে জি পারবে জি তো না? জি আমার বাসা থাকবে, থাকি 2 দিন দোয়ান করে নিয়ে যাবে, মনে হলে নেবে, না হলে নেবে না, তার বাসা পোষা দেবো, সমস্যা এটা নেই। দেখলাম আমরা 3 নাম্বার গাবিটা। জি ভাই। 4 নাম্বার গাবিটা দেখতে পাচ্ছি। 4 নম্বর এটা জার্সি ভাই, আমি তার গোসলও করাইনি ভাই, যে সত্য কথা। সকালবেলা লিয়ে আসি গ্রামের তো লিয়ে আসি, আমি আম্মাই মনে করেন যে আপনার খাড়া করে দেখাচ্ছে যে আমি এটা বিক্রি করে দেবো ভাই, এটা প্রেগনেন্ট আছে ভাই। দামটা কেমন রাখছেন? এটা দাম লাগছে ভাই 1,30,000 টাকা। 1,30,000 টাকা চাওয়া দাম। জি জি। দরদাম করে নিতে পারবে? হয়তো 2-1 হাজার টাকা কম বেশি হলে বেচতে ভাই, অরিজিনাল জার্সি ভাই, দেখেন কান ছোট দেখেন, কম্বল টম্বল দেখেন, একবার নেই কোনো কিছু নেই। আচ্ছা আচ্ছা, খুব জাতমান। দরদাম করে নিতে পারবে? অল্প কিছু মতো ভাই, খুব একটা বেশি না? জি না। আচ্ছা আচ্ছা। গোসলও করাইনি কেউ, গোসল করাবো। পরবর্তী গাবিটা দেখতে পাচ্ছি। এটা হলস্টার ফিজিয়ান ভাই। দাঁতে কয়টা গাবিটার? এটা গাবে, এটা 4 দাঁত। এটা সাথে কি বাচ্চা? বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। দুধ পাচ্ছেন কেমন? এই 2 বেলাতে মনে করেন 15 টানতিস ভাই। 15 পর্যন্ত জি, দুধ জি। টানতেছেন। যারা গাবিটা নেবে দুধ দহন করে দেখে নিয়ে হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার বাসায় থাকবে 2 দিন হোক 3 দিন হোক, থাকবে, থাকি আমার বাসায়, থাকি মেহমান হয়ে থাকবে, থাকি সাথে দুধ মিল হলে নেবে, না হলে নেবার দরকার নেই। আর 2-3 দিন দুধ দহন করে নিতে পারবে। জি জি জি, আমার বাসায় থাকি নিয়ে যেতে পারবো, সমস্যা নেই। দামটা চাচ্ছিলেন? দাম চাচ্ছে 1,90,000 টাকা। 1,90,000 জি, টাকা জি। চাওয়া দাম। জি জি দরদাম করে নিতে পারবে? জি ভাই। দর্শক, 1,90,000 টাকা চাওয়া দাম, আপনারা দরদাম করে নিতে পারবেন। যোগাযোগটা কিভাবে করবে ভাই? যোগাযোগ ভাই আমার আমার ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, দেখা যাচ্ছে যে আপনার যেটা পছন্দ হবে ওটা নিবে। যদি বলে যে ভাই আমি বাসায় আসবো 2 দিন গাবি দোয়াই নেবো, সমস্যা নেই, আমি দোয়াই দেবো, সমস্যা নেই। উনি আসি দোয়াবে, দুধে মিল খালি নেবে, না হলে দেওয়ার দরকার নেই ভাই। থাকা খাওয়ার ব্যবস্থা? থাকা খাওয়ার ব্যবস্থা আমাদের দোকানে, আমার আপনার বাসায় থাকবে, যদি ভাই হোস্টেলে থাকবে, সমস্যা নেই কোনো। আর গাবি গরু কিনতে হলে তো দুধ দহন করে দেখে জি শুনে জি যাচাই বাছাই করে জি জি কিনতে ভাই। হবে। জি জি, মানে গাবিটা দুধ দহন করে নিজেরা লিভার সবচেয়ে ভালো ভাই, তাদের প্রতারণা হচ্ছে না মানুষ। প্রতারণা হচ্ছে মনে করেন যে অনলাইনে, মনে করেন যে আপনার গাবিগুলো বসে জাগাতেন বসে থাকে কিনতেছে, এইভাবে মনে করেন মানুষ মেলা প্রতারণা হচ্ছে ভাই। কিন্তু আমার হিসাবে আমার বাসায় আসবে, আসি মিল খাইলে নিবে, না হলে লিবার দরকার নেই ভাই, সবসময় আমার কাছে ভালো হবে ভাই। ফোন নাম্বারটা? ফোন নাম্বারটা 01300785993। এটা ইমো নাম্বার? এটা ইমো নাম্বার, এটা লোকাল নাম্বার। এই নাম্বারে আপনাকে পাবে? জি জি জি, আমার এটার সাথে আমি আপনার ফোন দিলে পরে আমি আপনার কাছে যোগাযোগ করে নিতে পারবো, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা। তো আনোয়ার ভাই আজকে আমার নাম কাদের বাবু। কাদের ভাই, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।